প্রিয় দর্শক, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমার নাম শেখ আলফাজউদ্দিন। আমার ইউটিউব চ্যানেলের নাম আলফা বার্ড হলদিয়া। আমি এখন আপনাদেরকে আমার ঘরের বিভিন্ন ধরনের পাখির ভিডিও দেখাবো। ভালো লাগলে ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওর দিকে যাওয়া যাক। দেখুন, এখানে ইয়েলো সাইড কুনুর, এখানে আছে পাইনাপেল কুনুর, ইয়েলো সাইড কুনুর, ব্লু ইয়েলো সাইড কুনুর। দেখুন, এখানে ব্লু ইয়েলো সাইড কুনুর। এটা ফুল বয়স হয়ে গেছে, বক্স লাগালেই হবে।